বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনার 2 থেকে 2,500 পোলট্রি ফার্ম কিন্তু 4টে গেট করা হয়েছে। 4টে গেট করার কারণটা কি? এখানে একটা, ওই সামনে একটা, ওইখানে একটা, আর এই সামনে একটা। 4টে গেট করার কারণ হচ্ছে আপনার যখন লেবার পাওয়া যায় না অনেক সময়, বা লেবার পেলেও না, তখন এই যেগুলো আগড়া বা ভুসি দিয়ে আপনার পোলট্রি চাষ করেন সেটা আপনার ফেলতে, ওটা যখন লট চলে যাবে ফেলতে সুবিধা হওয়ার জন্য এগুলো গেটগুলো করা। তাহলে তাড়াতাড়ি সুবিধা হবে, ফেলে দেওয়া হবে। আর আপনার যদি ওটা না করেন তাহলে এই মাথা থেকে ও মাথা নিয়ে যেতে অনেক টাইম লেগে যাবে, অনেক লেবার লেগে যাবে, সেই জন্য ওটা করা। এবার আপনি 3-4টে গেট করেন, এবার আপনার সুবিধা। এটা তো প্রায় 2,200 ফার্ম, এবার একটু বেশিও হতে পারে হিসাবে, শীতটা একটু বেশি না হবে। যাই হোক আপনারা ওটা করতে পারেন।